ইউটিউবে কাজ করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি টেকবঙ্গ চ্যানেলের সাথে পরিচিত। তার ভিডিওতে তিনি এক ধরনের ট্রানজিশন এফেক্ট এবং সাউন্ড এফেক্ট ব্যবহার করার মাধ্যমে তার ভিডিওকে কোয়ালিটিফুল করেছেন। আজকে আমি দেখাবো কীভাবে তার মতো করে আপনিও ট্রানজিশন এফেক্ট এবং সাউন্ড এফেক্ট ব্যবহার করে ভিডিওকে কোয়ালিটিফুল করার মাধ্যমে ভিডিওকে একটু নেক্সট লেভেলে নিয়ে যাবেন। ভিডিওটি যদি এরকম করে ট্রানজিশন এফেক্ট এবং সাউন্ড এফেক্ট ব্যবহার করে থাকেন তাহলে আপনার ভিডিওটা দেখতে ঠিক এরকমটা জোস লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা না বললেন, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাইনমাস্টার ডায়মন্ডটা ইনস্টল করতে হবে, এই জন্য আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে সার্চ করব কাইনমাস্টার ডায়মন্ড, KINE কাইনমাস্টার ডায়মন্ড লেখা সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে প্রথম লিঙ্কে ক্লিক করতে হবে। প্রথম লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে গিয়ে আমাদের কাইনমাস্টার ডাউনলোড করতে হবে। ডাউনলোড অপশন চলে আসছে, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আমাদের কাইনমাস্টার ডাউনলোড করতে হবে। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য আমি ডাউনলোড করতেছি না। করতে হবে আমাদের সাউন্ডটা ডাউনলোড করতে হবে, এই জন্য আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে লিখতে হবে সাউন্ড বাইবেল নামে একটা ওয়েবসাইটের নাম লিখতে হবে। সাউন্ড বাইবেল লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে প্রথম লিঙ্কে ক্লিক করতে হবে। এরপর আমাদের সাউন্ডটা ডাউনলোড করার জন্য সার্চ উপরে গিয়ে সার্চ অপশনে লিখতে হবে ফব লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি আপনার পছন্দের সাউন্ডটা ডাউনলোড করে নেবেন। ঠিক এই সাউন্ডটাই টেকবঙ্গ চ্যানেলে ইউজ করে থাকে, তো আমরা এই সাউন্ডটা ডাউনলোড করবো। এই জন্য আমাদের সাউন্ডের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি চাইলে MP3 এবং ওয়াভও ডাউনলোড করতে পারেন। তো আমাদের জন্য MP3 ভালো হবে, এই জন্য আমি MP3-তে ক্লিক করবো। MP3-তে ক্লিক করার পর সাউন্ডটা ডাউনলোড হয়ে যাবে। আমাদের ভিডিও প্রজেক্টটা সিলেক্ট করা হয়েছে, তো আমাদের এবার ভিডিওটা কাটতে হবে। তো আমি আমার মতো করে ভিডিওটা আগে থেকে কেটে নিচ্ছি, আপনি আপনার মতো করে ভিডিওটা কেটে নেবেন। এরপর অবশিষ্ট অংশগুলো কেটে নেবেন। এরপর আমাদের ট্রানজিশন এবং সাউন্ড এফেক্টগুলো দিতে হবে, এই জন্য আমাদের আগ বরাবর আসতে হবে। এসে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের ট্রানজিশনে চলে যাবে। তো আমরা এখান থেকে অ্যাসোরেশন ট্রানজিশনটা ইউজ করবে। তো আপনাদের ইনস্টল কারণে এই জন্য ইনস্টল করতে হবে, এই জন্য গেট মোডে ক্লিক করবেন। গেট মোডে ক্লিক করার পর আপনারা ইন্টারনেট কানেকশনটা অন করে দেবেন। ইন্টারনেট কানেকশনটা অন করে দেওয়ার পর অ্যাসোরেশনে যেতে হবে। আমাদের এই অ্যাসোরেশনটা ডাউনলোড করতে হবে। এরপর আমাদের ট্রানজিশনটা দিতে হবে, এই জন্য এখানে ক্লিক করে ট্রানজিশনটা সিলেক্ট করতে হবে। আমি এই ট্রানজিশনটা এরপর টাইম লাইনে স্পিডটা বাড়িয়ে দিতে হবে। তো আমি 0.5-এ স্পিডটা দিলাম। তো সাউন্ডটা সেট আপ করতে হবে। সাউন্ডটা সেট আপের জন্য অডিওতে ক্লিক করতে হবে। এরপর আমাদের সাউন্ডটা খুঁজে নিতে হবে। এবার ভিডিওটা প্লে করে দেখি। তো এইভাবে আপনিও আপনার ভিডিওটার ট্রানজিশন এফেক্ট এবং সাউন্ড এফেক্ট ব্যবহার করবেন। তো এবার আমাদের ট্রানজিশন এবং সাউন্ড দেওয়া কমপ্লিট। এবার আমাদের ভিডিওটা সেভ করতে হবে, এই জন্য শেয়ার অপশনে ক্লিক করতে হবে। এরপর আমাদের ভিডিওটা সেভ করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দেবেন, এবং লাইক দিলে কি হয় ভিডিও করার অনুপ্রেরণাটা একটু বৃদ্ধি পায়। এবং আপনার মূল্যবান মতামতটা কমেন্টে জানাবেন। এবং নিচের ডেসক্রিপশন বক্সে আপনাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এবং আমার পার্সোনালির ইনবক্সের লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে ওখানেও যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, যে কোনো সমস্যা হলে প্রশ্ন করতে পারেন।